Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wahdahu was salatu was salamu ala man la nabiyya ba'dahu. Shomanit priyo darshok mondoli, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Amontor janachi apnader shokolke apnader niyomito shaptahik onushtan towards the origin. Barabarer motoi amra ei onushtane bibhinno dhoroner topic niye alochona kore thaki, ajo inshallah tar byatikrom hobe na. Ajke je bishoy niye amra alochona korbo seti hocche honor for Islam. Amra jani itimoddhe amra Rabiul Awwal mashe pa rekhechi ebong আমরা জানি বিশেষ একটি মাস যেখানে দ্য বিগেস্ট পার্সোনালিটি অফ দি হিউম্যানিটি ওয়াজ বোর্ন অ্যান্ড ওই পার্সোনালিটি থেকে কী ধরনের লেসেন নেওয়া যায় এবং তার কী ধরনের শিক্ষা নেওয়া যায় এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করব এবং যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আজ আমরা মুসলমান হিসাবে পুরো বিশ্বে একটি আইডেন্টিটি ক্রাইসিস হিসাবে ভুগছি উইল লুক ইন টু দিস উইল এক্সপ্লোর দিস ম্যাটার অ্যান্ড উইল ফাইন্ড আউট As a matter of fact, that Rasulullah sallallahu alayhi wasallam has given us the best of deen that we should be very proud about, that we should honor it, and we should be very proud in disclosing it ourselves as Muslims. But why is it today that we feel lack of displaying or disclosing our religion proudly in a public domain, in a public space? All of this, inshallah, we'll touch upon in our today's discussion. But before I move on to our main discussion, let us introduce our guest, who is a very renowned scholar, who is a graduate from Al-Azhar University. He is the Imaam and Khateeb as one of the most famous mosques, commonly or famously known as Regent's Park Mosque, Shaykh Kazi Lutfur Rahman. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. How are you? Alhamdulillah. Always a pleasure to be here with you. Jazakumullah khair. Very nice to see you as well. Jazakumullah khair. My dear viewers, before we move ahead, just wanted to let you know that this is a live interactive program where you will be able to participate, ask questions, but if you can restrict it and relate it to the topic, that would be really appreciated. And if you do have any question that surrounds or relates to the topic, feel free to call in on the telephone number 0208 523 4111. In a meanwhile, you will be seeing the telephone number appearing at the bottom of your TV screen. Sheikh, as I've introduced the title today, Aajker Alochona Hocche Honor for Islam. We know we're in the month of Rabiul Awwal. Now, the biggest issue that surrounds us today, এটি হচ্ছে যে আইডেন্টিটি ক্রাইসিস যে আমরা মুসলমান হিসাবে প্রাউডলি দাবি করতে পাচ্ছি না স্পেশালি সে ফর ইনস্ট্যান্স প্রফেশনাল স্পেস ওয়ার্ক প্লেসেস দ্যাট উই ডু নট প্রাউড সাম সোর্ট অফ ল্যাকনেস উই ডু নোটিস ইন আর মুসলিমস টুডে ইনফিরিয়রিটি কমপ্লেক্স দ্যাটস রাইট দ্যাটস দ্য ওয়ার্ড ইনফিরিয়রিটি কমপ্লেক্স ইফ ইউ ক্যান কাইন্ডলি থ্রো সাম লাইটস অ্যান্ড স্টার্ট উইথ হোয়াট ডু উই আন্ডারস্ট্যান্ড বাই অনার ফর ইসলাম اوكي جزاك الله خيرا الحمد لله رب العالمين الحمد لله حمدا كثيرا طيبا مباركا على نعمة الإسلام فهذه النعمة العظيمة التي أنقذنا الله بها من الظلمات إلى النور ومن علينا بها بخير خلقه محمد صلى الله عليه وسلم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم ارزقنا الإخلاص والقبول في جميع أعمالنا وأفعالنا وأقوالنا يا إله الكون يا رب العالمين آمين. ثم ما بعد respected brothers and sisters shomanito bhai ebong bunera amra protome allah pak rabbul alamin er darbare dua kori je allah pak rabbul alamin e amra re amader je khota gulo ajke khoymo ei khota gular upore amal korar taufik dan korta ebong amra khota ebong khazer moddhe allah pak rabbul alamin e jeno ikhlas ebong qabuliyat dan korta sincerity and acceptance jeno allah pak rabbul alamin e dan korta shohole boli amin ashole আমরা কিন্তু আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট মাসের মধ্যে আমরা অবতীর্ণ হয়েছি এবং এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ খুবই ঐতিহাসিক হিস্টোরিক্যাল মান্থ অফ রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাস যেটা হিসাবে আমরা আমাদের কাছে পরিচিত রবিউল আউয়াল মাসের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাফল ঘটছে some of the most historical events took place in the month of Rabiul Awwal ebong shobtheke je guruttopurno je ghotona ba shobtheke guruttopurno je jinish ta Rabiul Awwal masher moddhe hoyse eta holo ki amader priyo nabi Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam er jonmo unar obothoron ei duniyar moddhe Allah pak rabbul alamine ei bisher jonno sara bisher ebong alaminer jonno for the whole entire universe
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন রহমত হিসেবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, হে নবী আমি তোমাকে সারা দুনিয়ার মানুষ জিন এবং সারা বিশ্বের যত সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে বানিয়ে পাঠাইছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আই হ্যাভ সেন্ট ইউ টু দ্য হোল এন্টায়ার ইউনিভার্স এজ এ মার্সি। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই মাসের মধ্যে হইছে, এইটা ঐতিহাসিক এবং হিস্টোরিয়ান যারা আছেন ওনারা কইন যে ওনার জন্ম এই মাসের 12 তারিখ, 12ই রবিউল আউয়াল। যদিও এই তারিখের মধ্যে সামান্য ইখতিলাফ আছে, সেহ ভিন্ন তারিখ হইছেন, ডিফারেন্স অফ ওপিনিয়ন্স অন দ্য ডেট, বাট ভাস্ট মেজরিটি সংখ্যাগরিষ্ঠ ঐতিহাসিকদের মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12ই রবিউল আউয়াল হয় এবং এই দুনিয়ার মধ্যে উনি তশরিফ আনেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবতরণ আগমন এই দুনিয়ার জন্য রিয়েলি একটা মার্সি, এই দুনিয়ার জন্য রিয়েলি একটা রহমত। আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়ার আগে আরবদের অবস্থা, সারা বিশ্বের মানুষের অবস্থা কীরকম ছিল। মানুষের মধ্যে প্রথমত আকিদাগত বিষয়ে কমপ্লিটলি তারা লস্ট আছিল, তারা মূর্তি পূজা করতো, সারা সমস্ত খানায় কাবার ভিতরে মূর্তি ভর্তি ছিল শিরিক এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ছাড়া অন্য অন্য জিনিসের এবাদত তারা লিপ্ত আসিল। দে উড ওয়ার্শিপ থিংস বিসাইড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তারা কমপ্লিট লস্ট আসিল এবং দালালের মধ্যে আসিল, জাহিলিয়তের মধ্যে আসিল। এটা আকিদাগত বিষয় এবং আখলাকি বিষয়ে আমরা যতটুকু জানি যে অত্যন্ত নিকৃষ্ট এবং নিম্ন পর্যায়ের আখলাকের মধ্যে তারা আসিল। তারা তাদের মধ্যে ইনসাফ, তাদের মধ্যে ফেয়ারনেস, তাদের মধ্যে রহমত, তাদের মধ্যে মার্সি ইহসান বলতে কোনো কিছু আসিল না, এবং মেয়ে সন্তান হইলে পরে তারা জীবিতভাবে তারা কবর দিলে তো দে উড ব্যারি দে গার্লস অ্যালাইভ, বিকজ তারা মনে করতো যে মহিলা এবং মেয়ে সন্তানরা সমাজের জন্য একটা খারাপ জিনিস, ইটস এ ডিসগ্রেসফুল ম্যাটার, অ্যান্ড দ্যাট কাইন্ড অফ লো হিউম্যানিটি ওয়াজ at that time before the arrival of Muhammad sallallahu alaihi wasallam. I would like to slightly touch on a point that you have mentioned here, the daughters of a girl is been born in a family. Now we know you have rightly said mercy to the whole humankind, to the mankind, sallallahu alaihi wasallam. Now তারপরে এখনো দেখি আমরা কালচার আনফরচুনেটলি যদি কোনো ধরনের মেয়ে সন্তান, এতটুকু আমি রিসেন্টলি দেখেছি যে তার 3 নম্বর বা চতুর্থ মানুষের মধ্যে একটা এক ধরনের ওই এখনো ওই কালচার মুক্ত বাঁকা হয়ে যায়, ওই এক ধরনের ওই অ্যাটিটিউডটা আছে যে some sort of that they're not quite happy, they might content. Not say it verbally, এটা কিন্তু এখনো লক্ষ্য করা যায়। এটা আসলে দুর্ভাগ্যবশত আমাদের সমাজের মধ্যে এখনো এই যে জাহিলিয়তের যে আগেকার যুগের ইসলামের যে আগেকার যুগের জাহিলিয়ত যেটা আছে এটা অনেকটা আবার ফিরিয়ে আসছে, যেহেতু ইসলাম বিদ্যমান নাই। Because of the lack of the religious teachings in our society, we still see there are lots of signs and symptoms of ignorance. Jahiliyatar onek chinno ebong nidorshon amra amader samajer moddhe ekhon amra dekhi. Jazakallah khair, guruttopurno ekta point apne engineer Qamarul Islam banaisen apne. Rasul Karim sallallahu alaihi wasallam shottikar orte rahma alaminer jonno asla, sara bishwer prottekta jinisher jonno, shudhu manusher jonno noy, poshu pakhi animal এবং এবং যে ট্রিজ প্ল্যান্টস এই সব ধরনের জিনিসের লাগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার্সি মার্সি এবং রহমত আসলা। এটা আমরা এটা প্রমাণ আমাদের মধ্যে আমরা অনেক পাই, অনেক দলিল প্রমাণ আছে যেটা বলার আজকে তেমন একটা সময় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবতরণ সারা দুনিয়ার জন্য একটা হোপ আশা, এবং আমরা দেখছি যে মুসলিমরা, শুধু মুসলিমরা নয় বরং অমুসলিমরাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাক্ষী দিছেন, এবং ওনারা কইছেন যে সবটাকে যদি কোনো ইনফ্লুয়েন্সিয়াল, সবটাকে প্রভাবশালী কোনো যদি ব্যক্তি এই দুনিয়ার মধ্যে হয়ে থাকেন, তাহলে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটাকে প্রভাবশালী, ওনাকে এই বিশ্বের সবথেকে বেশিরভাগ মানুষ ফলো এবং অনুসরণ এবং ইতাআত করে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ম্যান ইন দ্য হিস্ট্রি অফ হিউম্যানিটি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, والضحار مدي اقتعيات اسي سورة الضحار مدي الله باك رب العالمين اخوين ورفعنا لك ذكرك، هي محمد صلى الله عليه وسلم تمار ذكر ري تمار جي ريمبرنس تمار شرب بشير منوش عايز تكشير اخري قيامة فرزنتو شرون خربو
ورفعنا তোমার যে স্ট্যাটাস আমি রাফা এবং হাই তোমার স্ট্যাটাস আমি উত্তীর্ণ এবং তোমার স্ট্যাটাস আমি উচ্চ করে রাখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত একটু থামাতে হচ্ছে আমাকে বলা হচ্ছে যে লাইনে একজন কলার চলে এসেছেন অলরেডি দেই কলটা নিয়ে নি তারপর ইনশাআল্লাহ আমরা আবার ফিরে যাব ইনশাআল্লাহ দেখি আজকের অনুষ্ঠানে সর্বপ্রথম কলার কে আছেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম Hello, Assalamu Alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Thank you very much for phoning in, brother. Yes, your question. Your line is breaking, to be honest. Okay, can you hear me clearly now? A little bit better now. Okay, you can go ahead with your question. We're hearing you clearly. Right. Bangla khoyle. Yeah, please. After Bangla, I'll come over with you. That's fine. No problem. Acha, ami amar main question to holo je amra je Rasulullah er je jonmodin ba mrityu barshiki je gula mane udjapon kora hoy gelo ar ki. Itar kono mane sohi kono dolil ase ni ba yo ase ni je debhabe udjapon kora or aajkal. যদি হরাও যেমন লটস অফ টাইম ধরে হয় যে বার্থডে সেলিব্রেট হর হইতো না বা এরকমের যদি ইয়ে হরো হয় না তা এটার কোথা কোনো ইয়ে আছে না আর তৈল গিয়া যে এটা একটু আগে যে মানে যে ইয়োসব আসো তেন হইলা এটা সম্বন্ধে একতলাভ আছে ডেট লইয়া স্পেসিফিক ডেট লইয়া একতলাভ আছে কোন দিন জন্ম তারিখ এবং যতটুকু আমি জানি যে এটা খালি সোমবারে রসুল্লাহ ইসলামের রোজা রাস্তা ওই হিসাবে যে আইসে যে তাই সোমবারে জন্মগ্রহণ করছেন অতখানোর ক্লিয়ারিফিকেশন মিলছে যেমন মৃত্যুর বাদেও তো আয়েশা আসলা আরো যারা সাহাবিও হল আসলা জি ভাই আমরা বুঝতে পেরেছি আমরা প্রথম প্রশ্ন পেয়েছি আপনার সেকেন্ড কোয়েশ্চনটা কি হচ্ছে আপনার সেকেন্ড প্রশ্নটা কি ডিফারেন্স ওপিনিয়ন কি ডেট নিয়ে জানতে চাচ্ছেন এইটা সম্বন্ধে বা বার্ষিক ঠিক আছে ঠিক আছে আমরা বুঝে গেছি ধন্যবাদ আপনার মূল্যবান একটি প্রশ্ন করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখি আমাদের শেখের কাছে যাব দেখি উনি কি উত্তর দিচ্ছেন এই ব্যাপারে প্রথম প্রশ্ন হচ্ছে সেলিব্রেশন আমি আপনাকে প্রথমে বলছিলাম যে আজকে আমরা ওই টপিকে ডিটেইলে যাব না দ্যাটস ট্রু ইনশাআল্লাহ জাস্ট টু গিভ এ ব্রিফ আইডিয়া জাস্ট টু টাচ আপন আচ্ছা আসলে উদযাপনের ব্যাপারটা হচ্ছে যে সেলিব্রেশন যেটা হয় এটা আমি মনে করি যে ভিন্ন মানুষে ভিন্ন ইন্টারপ্রিটেশন করেন একজন স্কলার বা একজন বড় আলিম ফজিলত শেখ ডক্টর রাতিব নাবলুসি ওনার প্রশ্ন করা হয়েছিল যে উদযাপন আমরা কীভাবে করি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মৌলিদ বা ওনার যে মিলাদ এবং জন্ম তারিখ তখন তাই ওটা কইছেন যে ওনার মিলাদের উদযাপনটা আমরা প্রতিটি মুহূর্তে প্রতিটি সেকেন্ডে প্রতিটি দিনে আমরা করি এবং এটা আমাদের জন্য ওয়াজিব কর্তব্য যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সেলিব্রেশন উই ডু এভরি মোমেন্ট অফ আওয়ার লাইফ এবং উনি কইছেন যে সবথেকে বেস্ট উত্তম পন্থা হইলে উদযাপনের যে আমরা ওনার সুন্নাহ এবং ওনার যে লাইফ ওনার যে টিচিংস শিক্ষা এগুলো আমরা আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করবো এটা লাগিয়া বেস্ট ওয়ে অফ সেলিব্রেটিং ও বিং ও এক্সপ্রেসিং দ্য লাভ অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Thank you very much for that question. But we will touch upon that more probably in detail next week, inshallah. Okay. In next program. Thank you very much for clarifying that. And he just wanted to touch upon slightly about the differences of opinion. So is it something major or is it... আমি আগে কইছি যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ 12ই রবিউল আউয়াল এটা সংখ্যাগরিষ্ঠ বা ভাস্ট মেজরিটি হিস্টোরিয়ানদের মতামত যদিও কিছু কিছু হিস্টোরিয়ানসকলে দ্বিমত পোষণ করছেন বাট মেজরিটি অপিনিয়ন হলো রবিউল আউয়াল 12ই রবিউল আউয়াল এবং যেটার ব্যাপারে ইনশাআল্লাহ আরও ডিটেল আমরা আগামী সপ্তাহে আলোচনা করবো জাজাকাল্লাহ খাইর শুক্রিয়া আর ওরাফানা আমাদের যে আলোচনা আমরা খরাদ ইসলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিমের মধ্যে দেখেন ওরাফানা লাকা যিকরাক হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার যে স্টেটাস তোমার যে মাকাম এটা আমি উঁচু এবং হাই করে রাখছি ওরাফানা লাকা যিকরাক যেটা আমরা দেখতে পারি আজকে সারা দুনিয়ার মধ্যে প্রতিটি আজানে আজানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ প্রতিটি ইকামতে ইকামতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হচ্ছে প্রতিটি তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হচ্ছে ওয়া রাফা'না লাকা যিকরাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সারা বিশ্বের মধ্যে এখনো সবথেকে বেশি ফেমাস এবং রিসেন্ট একটা স্ট্যাটিস্টিক এবং রিপোর্টের মধ্যে দেখা হয়েছে যে ব্রিটেনের মধ্যেও সবথেকে বেশি যে নাম রাখা হয় এটা হলো মুহাম্মদ
Shaptarja Bashi, most keeping name in Britain, let alone in the Muslim world. Among Amra Jara Arabish Amrazar Taxi, Amra Tambari, the Arabish protector. Protector family with the Ahmed Muhammad Namta Ase. It is a Praman for Rasul Karim Salasim for the Mohammed among Egyptian Potiri family with the Muhammad Ahmed Mahmoud A. Namgula Kubi, famous among Mashur Prashido. Igula Warafa and Alaka Vikra, the Allah Pak Rabbil Alam Rasul Karim Samer, the Makamre Allah Pak Rabbil Alam Uchurson. اگر ز کلار ز بای خواهد است، ز رسول کریم صلی الله علیه و سلم اقتحاد کنه حدیث، ز حدیث سر شریف رو مدونی خوین، امام مسلم رحمت الله علیه حدیث تر رکورد خوین، ابو قتاده الانصاری رضی الله عنه تان خوین ز رسول کریم صلی الله علیه و سلم فرمای سوین، رسول کریم صلی الله علیه و سلم زیکانی ویسیل، جگش اخرا ویسیل، ز افنه خنه شنبه روز را خوین. Why do you fast on Monday؟ رسول الكريم صلى الله عليه وسلم خويسون جه ذلك ذاك يوم ولدت فيه أي دينار مدامار جن مهسة ويوم بعثت أو أنزل علي فيه با أي دينار مدة أمي بريتو هسة بروفيت أبو نبي شبه الدنيا مدة بريتو هسة تايل ده خذ ربي الأول قرط برنامج رسول الكريم صلى الله عليه وسلم جن مه شو ده جن مه نار مريتو كنت إيه ربيقول موار أول مشهر مده هسه إبون كنفرم براوي ربو الأول رسول الكريم صلى الله عليه وسلم مرتو هسه إبون إيجر دارا برمانو جي رسول الكريم صلى الله عليه وسلم بطيتي مورتو لايف تسيلو إكتا ميراكل إكتا كرامت إكتا معجزة ميراكل the life of Prophet صلى الله عليه وسلم was a miracle إجنو أمرا دختفاي جي ونار جن مو جي تاريكو جي ٹيك أي تاريكي با جن مو جي ماشو يسه كنفرم ঠিক এই মাসে উনার মৃত্যু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মৃত্যু হয়েছে হিজ ডিমাইস টুক প্লেস ইন দ্য মান্থ অফ রবিউল আউয়াল অ্যাজ ওয়েল আর আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় লাগি হিজরা হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারার মধ্যে যে হিজরত করছেন এই হিজরতটাও কিন্তু রবিউল আউয়াল মাসের মধ্যে ঘটছে এবং হিজরতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা episode at a stage islamer history er moddhe kharon rasul karim sallallahu alaihi wasallam hijrat korsen makkah mukarrama theke madina munawwarar moddhe ekta shantipurno rashtro ekta shantipurno islami samaj kaimer jonno to establish a peaceful society and a better society in medina ejono kafirra makkah mukarramar kafirra je kono porjaye opran chesta korse je rasul karim sallallahu alaihi wasallam makkah mukarrama theke madina munawwarat nazibar lagi ebong naz zawa উনার মানা করার লাগে প্রিভেন্ট করবার লাগে তারা চেষ্টা করছে এটা এখানে কিছু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য বেরিয়ে আসছে যে রবিউল আউয়াল মাসে হি ওয়াজ বোর্ন হি পাসড অ্যাওয়ে ইন রবিউল আউয়াল হিজরত রবিউল আউয়াল নাও অল অফ দিস ইফ উই রিলেট টুগেদার ইজ দেয়ার সাম সর্ট অফ ইন্ডিকেশন অর মেসেজ ইজ ইট দেয়ার ফর আস টু লার্ন অর ইজ ইট জাস্ট আ কোইনসিডেন্ট দ্যাট ইট হ্যাপেন্ড অর টেকেন প্লেস উইদিন দ্যাট টাইম ফ্রেম Rabbi, as I said earlier, that Prophet Sallallahu Alaihi Wasallam, his whole entire life was a miracle. Unar protiti murto jubaner ekta mu'jiza asil. Ebong Rasul Karim Sallallahu Alaihi Wasallam jonmo, mrittu, hijrat, ebong unar wahi, ei guruttopurno ghotonagulo Rabiul Awwal mashe ghotse. Ebong Islamer moddhe amra jani, Quran ebong Sunnah theke amra jotoku jani je shomoyer gurutto ase. কোনো কোনো সময় অন্য সময় থেকে গুরুত্বপূর্ণ সামটাইমস আর বেটার দেন আদার টাইমস এবং এটার ফজিলত আছে সময়ের একটা সিগনিফিকেন্স এবং গুরুত্ব আছে রবিউল আউয়াল এই দিক থেকে আমরা দেখি একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মাস জি দ্যাটস ভেরি ট্রু এন্ড জাস্ট টু অ্যানাদার রিলেটিং কোয়েশ্চন ইউ ডিড টাচ আপন ইজ দ্যাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াজ গভর্নিং দ্য কান্ট্রি দ্য সোসাইটি হ্যাড দেয়ার ওয়াজ সাম সর্ট অফ পিসফুলনেস দেয়ার জি বাট নাও উই নো এন্ড লট অফ ক্রিটিক্স অফ ইসলাম They do mention about a simple fact that all of the, almost the majority of the Muslim country with Muslim leaders, why there is no peace in there then? So what sort of teaching are we deducing or are we trying to find out from the seerah of Rasulullah sallallahu alaihi wasallam? Sallallahu alaihi wasallam. Amar mone hoy mane amader shobtheke boro je durbhagyo je jinish ta amader je unfortunate je situation je amra musliman ra jokhon আমাদের ধর্মের যে শিক্ষা থেকে আমরা হারিয়ে আইছি ধর্ম থেকে আমাদেরকে সরাইয়া লই আইছি ডিটাচ করছি এবং অন্য অন্য আইডিওলজি অন্য অন্য মতবাদের দিকে আমরা যখন আমাদেরকে অ্যালাইন করছি তখন দেখা গেছে আমাদের মধ্যে এই যে
আমাদের যে দুর্বলতা, আমাদের যে ফেইলিয়ার, আমাদের মধ্যে যে অশান্তি সারা বিশ্বের মধ্যে, মুসলিম বিশ্বের মধ্যে বিরাজ করছে। এবং আমি একটা কথা হচ্ছি, এক আলিমে দিন মিশরের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আলিম, উনি কইছেন যে মুসলমানরা যখন তার ধর্ম ছাড়িয়ে দেয় তখন না হে দুনিয়ার মধ্যে সাকসেসফুল হয়, না হে দিনের মধ্যে সাকসেসফুল। ওয়ান এ মুসলিম লিভস হিজ রিলিজন, অ্যাবান্ডন হিজ রিলিজন, হিজ নিদার সাকসেসফুল ইন দিস ওয়ার্ল্ড নো ইন দ্য আখেরা। সো এই জন্য মুসলমান, আমাদের যে ট্রেডিশন, আমাদের যে কাস্টম, আমাদের যে কালচার আছে, এটা সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ধর্ম, এটার সাথে আমরা যতটুকু আমরা থাকবো ততটুকু আমাদের মধ্যে সাকসেস এবং কামিয়াবি আইব। এবং মুসলিম বিশ্বের মধ্যে যে হতাশা, এটার ভিন্ন কারণ আছে, আমরা অন্য সময় এটা আলোচনা করতে পারি নেক্সট অন্য একটা প্রোগ্রামে। Not at all a problem. We've been told that we've got another caller waiting in the line. We'll take the phone call and inshallah we'll get back to the inshallah. Hope it's a very short, our time is very limited. We'll make sure that inshallah we'll touch upon the topic that you've chosen, inshallah we'll discuss more thoroughly. Jazakallah khair. Jazakallah khair. Let's see who's on the line. Our second caller. Assalamu alaikum. Hello, assalamu alaikum. Alaikum salam. Yes, please go ahead. Two questions. Okay. Wait. Yes, we can hear you. You're live on air. Oh, okay. So I just wanted to ask, is like, basically, my mom's been breastfeeding my little brother for a long time now. Mm-hmm. So how many years will she be able to breastfeed him? Oh, okay. What's the maximum? Please answer the question in Bengali because she doesn't understand English. Okay, that's fine. Thank you very much. Thank you very much for your call. It's a general Q&A question. Mm-hmm. It's just if you can just briefly touch upon that. I think our time is very limited, and if we can take the number of the sister, and I'll call her in private. Okay. And I'll let her know. Okay, no problem. When I'm privately, I mean to answer him, inshallah. Okay, no problem, inshallah. Just to let you know, sister, if you can leave your telephone number within the control room, inshallah, the Sheikh will take it down and then personally get in touch and respond to that particular question. Jazakallah khairan. Yes, go ahead. Tahile amra je যে আলোচনা করাতে চাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতরণ, এবং আমরা আলোচনা করাতে চাম যে উনার মৃত্যু এই রবিউল আউয়াল মাসে, এবং আলোচনা করাতে ইসলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত, হিজরতুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুত্বপূর্ণ মাসের মধ্যে ঘটছে, এবং হিজরত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস ইসলামের ইতিহাসের মধ্যে হয়েছে। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমার মধ্যে যখন উনি হার্ডশিপ, ডিফিকাল্টিজ, প্রসিকিউশন এবং ইসলামের বিরুদ্ধে যে দুশ্মনী, ইসলামের বিরুদ্ধে যে গ্রাজ এগুলা ছিল, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ার, ওনার ওয়াতান, ওনার যে জন্মভূমি ছাড়িয়া উনি মদিনায় মুনাওয়ারাত গেছেন, যে একটা ইসলামী পিসফুল রাষ্ট্র এবং পিসফুল সমাজ কায়েমের জন্য, এবং এখান থেকেই ইসলামের যে জয়, ইসলামের যে ভিক্টরি, ইসলামের যে কনকোয়েস্ট মদিনায় মুনাওয়ারা থেকে শুরু হয়েছে। এই ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এত গুরুত্বপূর্ণ, গ্রেট অর দ্য গ্রেটেস্ট হিউম্যান বিং, এবং উনি ওনার কথা নিজে কইন যে আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম, যে আমি আদম সন্তানের সবথেকে সৈয়দ, সবথেকে গুরুত্বপূর্ণ আমি মানুষ আদম, আদম সন্তানের মধ্যে সৈয়দ ওয়ালাদি আদম, আই এম দ্য মাস্টার অফ দ্য চিলড্রেন অফ আদম, ওয়ালা ফখর, এবং উনি কইন যে এটার মধ্যে কোনো গৌরব, এটার মধ্যে কোনো ফখর নাই। তারপরে উনি কইন যে আম্মা বিনিয়মতি রব্বিকা ফাহাদ্দিস, যে আল্লাহ যদি কোনো নিয়ামত খেরর মধ্যে দেন, খেরর নিয়ামতের দ্বারা ভরপুর করেন, আল্লাহ খেরর যদি নিয়ামত দেন, তখন এই নিয়ামতর কথাটা অন্যর সাথে শেয়ার করা যাইতে পারে, যদি তার মধ্যে কোনো বিত্রে কোনো প্রাইড বা কোনো ধরনের গৌরব বা কিবির যদি না থাকে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্বপূর্ণ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে আমাদের জন্য রয়েছে সবথেকে উত্তম আদর্শ। ইন দ্য লাইফ অফ প্রফেট মুহাম্মদ ইজ বেস্ট এক্সাম্পল ফর দ্য হিউম্যানিটি। এখন আমরা আয়ুকা যে এই ইন্ট্রোডাকশন বা আমাদের যে আজকের যে সাময়িক যে আলোচনা, যেটা রবিউল আউয়াল মাসের আলোচনা, এটার পরে আমরা হই যে আমরা যদি, আমাদের কাছে যদি এত গুরুত্বপূর্ণ একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে, আমরা এজ এ মেম্বার অফ দ্য উম্মাহ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে অনার, যে ফিলিং অফ বিং অনার্ড অর বিং প্রাউড অফ ইসলাম, ইসলাম এজ এ মুসলিম বা মুসলমান হিসেবে যে গৌরব, মুসলমান হিসেবে যে গৌরবান্বিত হওয়া, এই জিনিসটা আমাদের মধ্যে নাই এখানে। আনফর্চুনেটলি ইন টুডেস টাইম আমরা দেখতাম পারি যে আমাদের মুসলমানদের মধ্যে এক ধরনের ইনফিরিয়রিটি কমপ্লেক্স, অর্থাৎ নিজেরে নিজের ল মনে করা,
হ্যাঁ এটার অনেক কারণ আছে কিন্তু এটা কিন্তু একটা অনুচিত বা সামথিং দ্যাট ইজ নট ডিজায়ার্ড আমরা দেখি যে আমাদের মধ্যে ফিলিং লো অ্যাবাউট আওয়ার সেলফ ফিলিং লো অফ আওয়ার সেলফ ইন টার্মস অফ আর ফেইথ ইন টার্মস অফ আর ট্রেডিশন ইন টার্মস অফ আর কালচার আমাদের যে এজ এ মুসলিম জেনারেলি দেখা যায় আমাদের মধ্যে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স আমরা বুগরাম সাফার করলাম অ্যান্ড জাস্ট টু অ্যাড আ লিটল বিট আমরা যদি দেখি অনেক ধরনের আমরা যে আরবিক রিলেটেড যে আমাদের নাম আছে উই ট্রাই টু সামহাউ শর্টেন ইট ও মেড ইট সাউন্ড অ্যাজ ইফ যে এই নামটা কিন্তু আসলে আরবিক না হয়তো ওয়েস্টার্নাইজড বা অন্য কালচারের মধ্যে এটা আছে যে নোটিস দিস থিং নাও অল অফ দিস আই বিলিভ অ্যাজ ইউ রাইটলি টাচড আপন দ্য ইনফিনিটি কমপ্লেক্স থেকে আসে বাট ওয়াই শুড উই শর্টেন আওয়ার নেম ইফ দেয়ার ইজ এ নেম উইথ এ গ্রেট মিনিং দ্যাট আওয়ার প্যারেন্টস হ্যাভ কেপ্ট ইট ফর আস ইয়েস আই এগ্রি উইথ ইউ উই মাস্ট নট হাইড আওয়ার রিলিজন আমরা আমাদের ধর্মরে আমরা খেনে আমরা ঘুরিয়ে রাখবো আমরা দেখি যে কিছু কিছু ধর্ম খালা আছে যে ধর্মগুলা ধর্মগুলোর যে সূচনা বা রুট কোনো ওয়াহি নাই যেমন অনেক ধর্ম আছে দুনিয়ার মধ্যে হিন্দুইজম বা অনেক ধর্ম আছে যেটা আহলুল কিতাব বা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো ওয়াহি আইসে না এই ধর্মগুলোর মধ্যে কিন্তু এরপরে আমরা দেখি তারা তার ধর্মরে কীভাবে তারা আটকাইয়া রাখে তার ধর্মরে কীভাবে তারা প্র্যাকটিস করে এবং দেখা যায় যে ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে পুলিশ ডিপার্টমেন্ট এবং যে বড় বড় ডিপার্টমেন্টের মধ্যে তারা তাদের ধর্মরে লইয়া তারা আগুয়ে যায় কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে এই যে feeling proud or being proud of Islam being proud of Muslim the musliman should be gaurobannito hoa eta amader moddhe khubi kom aaj kora jay thank you very much for that we'll continue the discussion we'll have to go for a short break and inshallah when we come back we'll be starting and I'll be touching from the aspect that you have touched upon jazakallah khairan being dignified of being honored about the perspective of the religion of Islam onek dhonnobad jazakallah khair my dear viewers it's time for a short break unfortunately we couldn't answer the caller that has answered us questioned us previously it's just due to the fact that we're trying to stick to the topic and we're trying to take topic related based questions so that we can maximize the benefit of our today's discussion inshallah we'll be going for a short break do stay tuned with us and we'll come back we'll continue our discussion wassalamu alaikum wa rahmatullah wa barakatuh jazakallah khair Assalamu alaikum. Welcome back to the program Towards the Origin. And our today's topic for discussion was honor for Islam. We've been finding out about the birth of Rasulullah sallallahu alaihi wasallam as we're all aware now that we're in the month of Rabiul Awwal. And a lot of context that our Sheikh has discussed with us within this the first segment that relates to the significance of this blessed month that is Rabiul Awwal. And we'll be discussing this around the topic that is honor for Islam, and we'll be continuing that discussion. And we did receive a lot of phone calls. I mean, we received two phone calls in the first segment, but we would like to request our viewers to call in related to the topic that so that Sheikh can utilize his maximum time that he has allocated, he has within the program, so that our other viewers will be able to benefit from the wider discussion that takes place in our today's program. Sheikh, before we went into the break, you did touch upon the issue of inferiority complex and the issue of that we're not being so proud about our identity. Yes. Now, if you continue, you touch on that main topic, and I've touched slightly upon the issue of that we even shorten our names or even somehow we try to customize ourselves as if like to disclose our identity as Muslim would be some sort of an issue. Now, how do we deal with these challenges? Jazakallah khair. আমাদের মধ্যে দেখা যায় যে আমরা অনেকে আমাদের নিজেরে ছোটো মনে করি নিজের ল ফিল করি এখানে একটা কিন্তু ফরক আছে একটা ডিফারেন্স আছে যে অনেকে আমরা হয় যে তাকাব্বুর প্রাইড অ্যান্ড অ্যারোগ্যান্স এটা তো হারাম এটা অবশ্যই হারাম কিন্তু দের ইজ এ প্রাইড ফো ইসলাম দের ইজ এ প্রাইড ফো প্রফেট মোহাম্মদ ফো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আই উইল মেনশন দ্য আয়া ফ্রম দ্য হোলি কোরআন এবং আমাদের মধ্যে যদি আমি আমার যে কথা রইল কি যে আমরা যদি এত একজন মহান নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি উম্মতের অন্তর্ভুক্ত এবং আমাদের কাছে যদি এত সুন্দর একটা আকিদা বিশ্বাস যেটার মধ্যে কোনো শিরিক নাই যে আকিদার মধ্যে হয় যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে এক আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল
এত ক্লিয়ার একটা আকীদা, এত ক্লিয়ার একটা বিশ্বাস আমাদের, এগুলো থাকার পরেও দেখা যায় যে আমরা আমাদের রিলিজন, আমাদের ধর্ম হিসেবে আমরা ধর্মরে আমরা নিচে মনে করি, আমরা নিজরে আমরা ল মনে করি, আমরা নিজরে আমরা ছোট মনে করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কয়েন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। সূরা আল ফাতিরের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়েন যে কোনো মানুষ যদি ইজ্জত, কোনো মানুষ যদি অনার, সম্মান যদি কোনো মানুষে চায়, তাহলে সম্মান সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সব সম্মান, সোর্স অফ অনার, সোর্স অফ রেসপেক্ট, সোর্স অফ ইজ্জা, সোর্স অফ অফ হিম্মা ইজ ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, অল দ্য অনার অ্যান্ড ডিগনিটি বিলং টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হি ইজ দ্য সোর্স অফ অল ইজ্জা। আমাদের মধ্যে এত নিয়ামত, কোরআন করিমের মতো একটা নিয়ামত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মতো নিয়ামত, আমাদের আকীদা এবং আমাদের যে বিশ্বাসের মতো নিয়ামত, এবং আমাদের সুন্না, আমাদের হাদিস যেগুলোর অত্যন্ত সুন্দরভাবে যেগুলো প্রিজার্ভ করা হয়েছে, প্রোটেক্ট করা হয়েছে, রক্ষণাবেক্ষণ করা হয়েছে, হাদিস সুন্না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসগুলো, এগুলো থাকা সত্ত্বেও দেখা যায় আমরা আমরা আমাদের প্রতি আমরা শান্তি নাই, আমাদের প্রতি আমরা আমাদের যে আশা, আমাদের যে আমাদের যে আমাদের প্রতি ফেইথ, আমাদের এটা খুবই কম আমরা অনুভব করি। এবং মুসলমানরা দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন, ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধর্ম এগুলা ছাড়া অন্য দিক থেকে তারা ইজ্জত এবং অনার তারা স্বীকৃত চায়। দ্যাট ইজ এ রিলেটিং কোয়েশ্চেন হিয়ার। নাও এখন যে আপনি যে টাচ করেছেন ইজ্জা, নাও আজকের আমরা স্পেশালি উইদিন দি সাউথ এশিয়ান কমিউনিটি বা কন্টিনেন্টে যা দেখছি যে এই ইজ্জত কিন্তু রংলি ডিফাইন করা হচ্ছে। When I say wrongly defined, some sort of act, or I would rather say heinous crimes, might even take place under those the name of Izzah. Now, they are doing it based on the understanding that Islam tells us that. And on the other hand, the bona fide, qualified scholar, tara bolchen je na, eta hocche ekdom against Islam. Now, how do we draw that finite line? How do we get our message across to those people who wrongly interpret the verses of the Quran? Actually, it's a disease amader moddhe, ebong there's a huge problem. Amra dekhi je Quran al-Karim ebong Sunnah al-Mutahhara, ei nusus, ei text je gula ache Quran Sharif ebong hadith er je byakha gula jekhon kora hoy, tokhon amra ekta tendency dekhi je onek bhai ebong bonera, jodio ami mone kori onader niyot ta sahi, ওনার যে ওনাদের ইন্টেনশনটা ঠিক, কিন্তু ওনারা অনেক সময় খুবই রং এবং ভুলের মধ্যে ওনারা ভুল সিদ্ধান্তে উপনীত হইন। কারণ দেখা যায় যে ভাস্ট মেজরিটি উলামায়ে কেরাম যারা আসেন বা সালাফুস সালেহীন যারা আসেন, এই উলামায়ে কেরাম এবং সালাফুস সালেহীনের যে বিশ্লেষণ, এক্সপ্লেনেশন এবং ইন্টারপ্রিটেশনটা ফলো না করিয়া ওনারা নিজে কিছু স্টাডি করিয়া, নিজে কিছু মোতালা করিয়া যে মনে করেন যে ওনারা অনেক কিছু শিখছেন, এবং এই জিনিসগুলোর রিজাল্ট হইল কি যে আগে একজন বাইয়ে খোয়াত আসলা যে দেখা যায় যে মুসলমান করে মারিয়া এবং ইনিসেন্ট মানুষরে মারিয়া, নির্দোষ মানুষে মারিয়া খোয়া হয়েছে ইসলামের জন্য করাওয়ার, যারা যাদের সাথে যারা কোনো ক্রাইম, কোনো ধরনের কোনো সমস্যার সাথে যারা জড়িত নাই, এরার সাথে এই ধরনের ক্রাইম করিয়া অনেকে দেখাইতেছে এটা ইসলাম এবং এইটা এটা ইসলামের কারেক্ট এক্সপ্লেনেশন বিশ্লেষণ, এগুলো সবই কমপ্লিট ভুল। এবং আমরা কোরআন এবং সুন্না আল মুতাহহার আমরা বুঝবো উলামায়ে কেরাম এবং সালাফুস সালেহীনের এক্সপ্লেনেশন ব্যাখ্যা অনুযায়ী। তাহলে আমরা মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, এবং আমরা দেখছি যে অনেকে ইজ্জত তুকায় ইসলাম ছাড়া, দেখা যাচ্ছে অন্য জাতির কাছ থেকে আমরা অনার তুকাই, অন্য জাতির কাছ থেকে আমরা রেসপেক্ট তুকাই, অন্য কালচার এবং ট্রেডিশন থেকে আমরা রেসপেক্ট তুকাই। আমরা দেখছি যে কিছু কিছু কমিউনিটি হল আছে এই দেশের মধ্যে যা থাকে, এরা খুবই সংখ্যালঘু, ভেরি মাইনরিটি, বাট যখন আমরা তাদের রিলিজিয়াস প্র্যাকটিস দেখি, যখন আমরা স্টামফোর্ডের দিকে আমরা যাই, সাম কমিউনিটি আছে দেখি যে তারা খুবই ক্ষত প্র্যাকটিস করে তাদের রিলিজন, যদিও তারা দেখা যায় তাদের বিশ্বাসের মধ্যে অনেক কিছু ব্যাঘাত, অনেক কিছু সমস্যা আছে, এরপরেও দেখা যায় তারা তাদের ধর্মরে তারা খুবই আঁকড়িয়ে ধরছে। আমি মিশরের একজন বিখ্যাত আলেমদ্দিন শেখ মোহাম্মদ মুতওয়াল্লি শারাউই রাহিমাহুল্লাহ, ওনার একটা কথা আমি আপনার সামনে খোয়া লাগের, যে উনি কইছেন যে মানে ইতমাদা আলা মালিহি কল, যে মানুষে তার মালের উপরে নির্ভর করে, ডিপেন্ডস অন ইজ ওয়েলথ, তাহলে তার মাল তারে এই তার সম্মান দিতে পারত না এবং মাল কমিয়ে আইব। ও মানে ইতমাদা আলা আকলিহি দাল, এবং যে যার যে তার আকলের উপরে
intellectual only rely kore tahole he gumroh hoye jabo, he will go astray. Whoever relies on his aqal only without the naqal, without the wahi. So ejonno amader je aqal jeta ase ei aqal ta jodi wahir gyan dara jodi tare direction ebong guide na koroy tokhon dekha jay dhal ba dalal hoye jay gumrahir dike jay gya tahole khon je jay tar aqaler fre only nirbhor kore tahole he gumrahir dike jay wa man i'tamada ala jaihi dhal ebong jay tar status tar sommaner fre tar professional fre jay nirbhor kore only তখন গহে ذلیل হই যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসম্মানিত করেন ও মানে ইতমাদ আলা الناس মাল এবং যে মানুষের উপরে নির্ভর করে শুধু মানুষের উপরে নির্ভর করে তখন হে এক ধরনের বোরিং ফিল করে এবং মানুষে তার প্রতি একটা একটা নেগেটিভ একটা মনোভাব লয়ায় এর ফলে ও মানে ইতমাদ আলা আল্লাহ ফালা কল ওয়ালা মাল ওয়ালা দল ওয়ালা ذل এবং যে আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে ইতমাদ এবং রিলাই এবং নির্ভর করে তখন হে তার মাল ক্ষমত নাই হে মানুষ তার প্রতি বোরিং বোর্ড হইত নাই এবং হেও মানুষের প্রতি বোর্ড হইত নাই এবং তার হে গুমরাহির দিকেও যাইত নাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান দান করবা এবং দলিল হইত নাই তাহলে দেখা যায় ইসলাম ইজ দ্য সোর্স অফ অনার ইসলাম ইজ দ্য সোর্স অফ প্রাইড অ্যান্ড উই শুড বি প্রাউড অফ বিং ফর বিং এ মুসলিম আমরা মুসলমান হিসেবে আমরা নিজেদেরকে আমরা গৌরবান্বিত মনে করি এবং এই গৌরবান্বিত মনে করাটা শুধু আমরা ঘরের মধ্যে আমরা রাখতাম না পার্সোনাল লাইফে রাখতাম না না যেদিকে আমরা যাইমো যেখানে আমরা যাইমো আমরা মুসলমান হিসেবে আমরা আমাদের নিজেদেরকে আমরা রিপ্রেজেন্ট করবো এবং আমরা দেখছি ইতিমধ্যে ইউনাইটেড নেশনের মধ্যে কিছু কিছু মুসলিম লিডার সকল যারা আসলা তারা ইসলামের যে যে ইসলামের যে গুরুত্বপূর্ণ মেসেজ ইসলামের যে সৌন্দর্যতা তুলিয়া দর্শন কিছু কিছু মুসলিম রুলার সকল এবং এইটাই আসল যে মুসলমান আমরা এজ এ মুসলিম উই আর প্রাউড এখানে একটা প্রশ্ন আছে আমার এই যে আপনি আইজার কথা বলেছেন যে মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন সোসাইটিতে ইনফ্লুয়েন্স হয় ওয়েদার বি হিজ ওয়েলথ অর অ্যাসেট অর সোশ্যাল স্ট্যাটাস দ্যাট ইজ নাও সাম মাইট আর্গিউ দ্যাট দেয়ার ইজ নো হার্ম ইফ বিকজ দিস ইজ ওয়ান অফ দ্য ব্লেসিং অর নিয়ামা দ্যাটস বিন গিভেন টু মি সো ওয়াই নট শেয়ার ইট টু দ্য ওয়ার্ল্ড দ্যাট দিস ইজ দ্য নিয়ামা দ্যাট হ্যাভ বিন ব্লেসড গুড কোয়েশ্চেন সো হাউ ডু উই ডিল উইথ ইট দেন গুড কোয়েশ্চেন যে জিনিসটা হলো কি আমি যে জিনিসটা কথা আসলাম যে আমরা আমাদের কমপ্লিট ইতিমাদ এবং আমাদের রিলায়েন্স এবং আমাদের সোন্স অফ ওনার ইজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়ার ক্রিয়েটর আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই জিনিসগুলা যে আকল আল্লাহর নিয়ামত মাল আল্লাহ পাকের নিয়ামত যা স্ট্যাটাস সমাজের একটা সামাজিক অবস্থান এটা একটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত এবং আমাদের আওলাদ চিলড্রেন আমাদের নিয়ামত কিন্তু আমি যে জিনিসটা কথা এইগুলা সোর্স অফ ইজ্জত নাই সোর্স অফ অনার নাই অরিজিনাল সোর্স অফ অনার ইজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আমরা এতমাদ রাখি তাহলে সব কিছু আল্লাহ পাক যেগুলো মেনশন করা হয়েছে এইগুলো জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা দিবা আরেকখান আয়াত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন করিমের মধ্যে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন যে ইজ্জত আবরু রেসপেক্ট অ্যান্ড অনার বিলংস টু আল্লাহ অ্যান্ড ইজ মেসেঞ্জার অ্যান্ড দ্য বিলিভার্স মেসেঞ্জার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যান্ড অল দ্য বিলিভার্স এবং সৈয়দনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কিরকম পার্সোনালিটি ব্যক্তিত্ব আসতা ইসলামের আগে এটা খামার ভাই আপনার জানা আছে উ অল নো দ্য স্টেটাস অফ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিফোর ইসলাম হি ইজ ওয়ান অফ দ্য ম্যান হু হ্যাড দ্য অডাসিটি টু কাম অ্যান্ড কিল প্রফেসর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশের যখন রসুল করিম সাল্লাম যারা দুশ্মনরা পরামর্শ করলো যে রসুল করিম সাল্লাহ আসলাম খে মারতে পারবো খার এই পরিমাণ সাহস আছে তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাহলে আমি পারবো এবং যখন তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে হত্যা করার লাগি তাইন আগুয়ে আইন তখন উনার আওয়ার ফতে উনার বোনের সাথে আমার মোলাকাত হয় এবং তারপরে এই স্টোরি আছে যে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্তপূর্ণ গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ইসলামের আগেও কিন্তু তার একটা কথা আমি না হইলে না হয় আজকে রাওয়াল হাকিম ফিল মুস্তাদরাক ইমাম হাকিম রাহিমাহুল্লাহ ওনার যে গুরুত্বপূর্ণ কিতাব মুস্তাদরাক এই কিতাবের মধ্যে তাই কেন আন তারিক ইবনে শিহাব তারিক ইবনে শিহাব তাকে বর্ণনা নারেশন ফ্রম তারিক ইবনে শিহাব কাল খারাজা উমর ইবনে খাত্তাব ইলা শাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন দ্য লিডার অফ দ্য ওয়ার্ল্ড হাফ অফ দ্য ওয়ার্ল্ড লিডার অফ দ্য বিলিভার্স মুসলিমস খলিফাতুল মুসলিমিন উমর ইবনে খাত্তাব তাইন শামের দিকে রওনা হইলা অর্থাৎ শাম যে দেশগুলো হয় সিরিয়া প্যালেস্টাইন লেবানন অ্যান্ড জর্ডান বর্তমান এই দেশগুলোরে শাম হওয়ায় যদিও সিরিয়া হইল কি মেইন এবং ফিলিস্তিন
شامر دقر وناوين ومعنا أبو عبيدة بن الجراح ابن أبو عبيدة بن الجراح رضي الله عنه رسول الله كريم صلى الله عليه وسلم سفر شنجس لا companion in his journey فأتوا على مخاضة ابن أيتي جرني المدة أيتي عمر بن الخطاب رضي الله عنه تان جخنا يحتا خالر كيسو فاني ابن خال كيسو فخ some water and some canals أي زكار غلر مدة يفتشون تقول رسول الله كريم صلى الله عليه وسلم تان غلطة كتير لم يقصون فأتوا على مخاضة وعمر على ناقتي على ناقة ومر رضي الله عنه أنار غلر في السوار خرة فنزل جخن إذا كان مدة يسون جفانير زكاة إذا كانت جاء وشمع رسول الله كريم صلى الله عليه وسلم نامي قصون وخلع خفيه ابن تاين تان زي زوتاسل بخلوم زي خواه زوتاسل إذا زوتا قولة تاين تان فاتك كل الجن فوضعهما على عاتقه ابن تاين إقولة تان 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 شلير كونك سيدي ابن وخاندر ديكي تان زوتا قولة تان رخصون ابن وأخذ بزمام ناقته ابن تان قولة تان تاني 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 لويا بيت المقدس But currently under occupation, Jerusalem is there. But originally, Bayt al-Maqdis, Masjid al-Aqsa al-Mubarak, the Zagar Mudde located. Oh, Zagar Diki, Rasul Karim Sam Zawat Asla. فأتوا على مخاض عمر على ناقة فنزل فوضعهم على عاتقه وأخذ بزمام ناقته فخاض به المخاضة بها المخاضة. تخون تنين Zagar Ratan Cross Horsen. فقال أبو عبيدة أبو عبيدة رضي الله عنه تاينو تيا تخون خوين يا أمير المؤمنين هي مسلمان در ليدر هي امير اوف ذا بيليفرز انت تفعل هذا افريدك باب خلا اي خاص تفعل كباب خلا هاو كان يو دو ذات يو ار ذا ليدر ايماجين برايم مينستر ذا كينج ار افنيا غلطك لامسون لم يافني زتانيا لو يديرا ابن افنار افنار مال افنار خندر مده كباب يتفن خرون انت تفعل هذا تخلع خفيك وتضعهما على عاتقك وتاخذ بزمام ناقتك افن اي مشكله كباب خرون وتخوض بها المخاضه تخون عمر بن الخطاب رضي الله عنه حتى قلت بونا مسج ديسون. It's a lesson for the humanity and for the Muslims especially. تخونوا تقول ما يسرني أن أهل البلد استشرفوك. أبو بكر رضي الله عنه تخون أبو خيرة تخوات أستا. زعمي ما نخورينا زي أي ألاكار مانوشة زشما أفنى أي أبوستار مدة دخبو غولا رتانيرا خليفة واتيرا زينش أفنى خاندور مدة. تخون أفنى أي ألاكار مانوشة مندي دناي. خب what kind of prime minister aske israel khawe je kono manush jodi boroi jain te tan jodi ekta sadharon gali chalay tan jodi ekta sadharon bhabe salafira khoroin tokhon khoy je how can you do that? This is bad, this is aib. Umar ibn Khattab radhiyallahu anhu tan uthe khoin awwa tan he expressed his feeling unar nizore uni paap prakash khoroin khoin je awwa law yaqul dha ghayruka aba ubaida جعلته نكالا لأمة محمد صلى الله عليه وسلم. خن إيه أبو بيدا زوديتا توميوتا أنا أرخص ديوتو تايلا أمي إمام punishment دلامونه زتا أمة محمد صلى الله عليه وسلم lesson تخلوره. إيتر جونا أمي تمارا punishment دلامونه. إن كنا قوما أذلة. ثمان خن جي أمر إمام إحدى جاتي إسلام. إسلامي راجع. خن جي جاتي تا أذل قوم. إن كنا قوما أذلة. أمر شبتك إن كريستو لو degraded nation amra islamer age aslam amader samajik obosthan amader akidagot obosthan amader je culture amader je akhlaq charitrik obostha shobtheke nikrishto asil fa a'azzana allah bil islam allah pak rabbul alamin islamer maddhome islamer dhara amrar izzat dan korchen he made us honored with islam he made us proud of being a muslim amader ke islamer dhara izzat dan korchen tarfokhon fa mahma إذا كنت كوبي قرط بنا مسج، it's a message for everybody. فمهما نطلب العزة بغير الإسلام بغير ما أعزنا الله به بل أذلنا الله. تخونوا تخون جه أمر جخون جكونوا زشمي جكونوا جعاي إسلام ثلا أنو زاتي تكي أنو زنيش تكي أنو سورس تكي أنو عدرش تكي أمر جخون أمر إزوتنا أمر طلب خرسي we seek honor and pride respect from other sources then our source which is Islam and Allah subhanahu wa ta'ala فَأَذَلَّنَا اللَّهِ Allah Pak always Allah Rabbil Alam always degraded us أمرا نيچه خوري رخصوين أمرا نكرشت خوري رخصوين أمون جتا پرومان أفنه أغي خواهد أسلا زي مسلم بشر بستا أمرا دقتفاي زي مسلمان را من دربك قبشتو نا دنیا دكي أما در مسلم بشر شاشكرا نا دنیا دكي أقوائل نا آخرات دكي أقوائل أمون إيتا self criticism এবং এটা আমাদেরকে করতে হয় যে আমরা না দুনিয়ার দিকে গইলাম না আখিরাতের দিকে গইলাম ওকে না এখানে আমার একটা কিছু প্রশ্ন আছে যে তাদের যে সিম্পলিসিটি ছিল
Now, is simplicity ta ashar karun ta ke? Is it because they had a proper and full, not only understanding of Islam, but spiritually they were very high? Spiritually, absolutely high. Is it because of that that they did not care about the surroundings, but rather what mattered to Allah subhanahu wa ta'ala? Now, is it something that we need to inculcate in our today's life? Excellent question. Ekhon eitar theke onekta pramano ite pore taile amra onekhe ebhabe soli na khane. Rasul Karim ashol je Islamer je ashol je message boktobyo lagi je amader moddhe tawazu thaka, amader moddhe humbleness thaka, amader moddhe ei iman ebong bishwash thaka je আসলে ইজ্জত অন্য জিনিস থাকে না, বাট অ্যাট দ্য সেম টাইম আমরা যে বর্তমান সময় কন্টেম্পোরারি টাইমের মধ্যে যে জিনিসগুলো চলে, যে সমাজের যে সিস্টেমটা চলে, এটার সাথে আমরা সামঞ্জস্য করে যদি ইসলামের বিরুদ্ধে না হয়, ইসলামের মুখালিফ না হয়, তাহলে উই ক্যান স্টিল লিভ অ্যাজ মুসলিমস অ্যান্ড উই ক্যান স্টিল আপ টু ডেট উইথ দ্য কন্টেম্পোরারি ওয়ার্ল্ড ও কন্টেম্পোরারি সোসাইটি। বাট আসল মেসেজটা হলো কি যে আপনি হয়তো মার্সিডিজের ভিতরে থাকতে পারেন, আপনি হয়তো জাগুয়ারের ভিতরে থাকতে পারেন, ইউ মাইট বি রাইডিং এ ভেরি এক্সপেন্সিভ কার, বাট ইউ স্টিল হাম্বল। সো হাম্বলনেস ইট হ্যাজ টু বি ইন আর হার্টস, এবং এটাই ইসলামের মেইন বক্তব্য এবং মেসেজ। এবং আবার খাতাব রাদে আর যে জিনিসটা এখানে খোয়াত আস্তা যে ইসলাম ছাড়া আমরা আর কোনো জায়গা থেকে সোর্স অফ ইজ্জত পাইছি না। এই জন্য আমরা একটা স্টোরির মধ্যে আমরা দেখি বা যে একটা ঘটনা হয়েছে যে উমর আবদুল্লাহ খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একজন কিংয়ের একজন ডেলিগেশন গ্রুপ অফ ডেলিগেশনস কেম টু উমর আবদুল্লাহ খাত্তাব। তখন তারা আইয়া রোমান কিং সম্ভবত আমার মনে হয় ওনার পক্ষ থেকে কিছু মানুষ এসেছেন, আমিরুল মুমিনিন মুসলমানদের যে লিডার উমর আবদুল্লাহ খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করার লাগে, মোলাকাত করার লাগে। তখন আইয়া তারা মদিনায় মুনাওয়ারার মধ্যে ঢুকার ফলে তারা তোকাইন যে উমর আবদুল্লাহ খাত্তাব আমিরুল মুমিনিন কয়াই আমিরুল মুমিনিন তারা ফাইসুন একজন মানুষ গাছের নিচে বাদ ফুতন এ ম্যান লাইং ডাউন আন্ডার ট্রি। তখন তার দিকে জিজ্ঞেসেন ওয়ার ইজ দ্য প্যালেস অফ আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিনের প্যালেস বা ওনার যে রাজকীয় প্রাসাদ, প্রাসাদ যে রাজকীয় প্রাসাদটা কোথায়? তখন উমর আবদুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওই যে ব্যক্তি গাছের নিচে দাঁড়িয়ে তখন আপনার কিতা হাউ ক্যান আই হেল্প ইউ, কিতা করতাম পারে আপনার লাগে হন না, আমরা উমর আবদুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যে রাজকীয় প্রাসাদটা দেখাই দেখো, প্যালেসটা দেখাই দেখো, তার মানে হাউ ক্যান হেল্প ইউ? তখন তাহলে তখন আমি নিজে উমর আবদুল খাত্তাব টেল মি বট ইউ নিড, আপনার কিতা লাগে আমার হোক। তখন এই যে অমুসলিম যারা আইসলা ডেলিগেশন ফ্রম দ্য আদার দ্য কিং, তখন তারা উঠে কইন হাকামতা ফা আদালতা ফা ইসতারাহতা, কইন যে হাকামতা হে উমর আবদুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আপনি হুকুম আপনি শাসন করছেন, ইউ হ্যাভ রুলড ফা আদালত অ্যান্ড ইউ এস্টাবলিশড জাস্টিস, ইউ এস্টাবলিশড ইনসাফ, ইউ এস্টাবলিশড আদল, আপনি আদল এবং ইনসাফের প্রতিষ্ঠা করছেন, ফাস্তারাহত এবং আপনি রিল্যাক্সড। এই যে অবস্থা আপনি গাছের নিচে কোনো মানুষ নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো ধরনের কোনো গার্ডস নাই, কোনো ধরনের কোনো স্পেশাল সিকিউরিটি ফোর্স নাই এবং আপনি ইস্তারাহ করা, ইউ রিল্যাক্সিং, দিস ইজ বিকজ ইউ হ্যাভ এস্টাবলিশড আদল অ্যান্ড ইনসাফ ইন ইউর সোসাইটি। And that's one of the beautiful message to end with, because we're coming towards the end of the program. I have one more point that I have to mention. We have less than 2 minutes. If you think that you'll be able to do that in 30 seconds, that would be great. I appreciate. Jazakallah khair. This is the last thing that I have to say. In our day, I have to say that I observe that আমাদের বিশেষ করে বাংলাদেশি এবং আমাদের যে এশিয়া উপমহাদেশের মুসলমানের মধ্যে আমরা জিনিসটা দেখি যে ইসলামের ধর্ম লই আমরা গৌরব করা তো দূরের কথা, দেখা যায় ইসলামপন্থী যারা আছেন বা মেসাব যারা মৌলানা বা যারা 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 ইসলামের যারা মানে পার্ট অফ ইসলাম যারা ইসলামের স্প্রেড করেন, ইসলামের দায়ী মুবাল্লিগ আলিম হাফিজ উলামায়ে কারাম, এর প্রতি দেখা যায় একটা একটা ক্রিটিসিজম, এক ধরনের একটা নিচু বা নিকৃষ্ট চৌকে দেখা আমাদের অনেক মুসলমান হল অভ্যাস, অনেক মুসলমান হল দেখি যখন এমুল্লা এমএসব name calling and criticism and undermining the religious people ulama-e karam khol mate eta haram ebong eta khubi nikrishto ekta khaz ekhon amader moddhe ei jinish ta ache inshallah we'll discuss in a separate program thank you very much but before we leave I just wanted to touch upon there was a caller I've been told that there's a caller who had a question related to because Rasulullah sallallahu alaihi wasallam was born in Rabiul Awwal and he passed away in Rabiul Awwal does it apply to normal human being is there any sort of significance if a normal human being was born in a particular month and even died in a particular month is there any sort of significance for that as far as I know no I don't think so okay, I don't think there is a specific significance for a normal
human being. That's fine. Thank you very much. Thank you very much for discussing a very important topic and clarifying a lot of the misconceptions that we have prevalent in our society today. And inshallah, we hope to see you in our next program. Inshallah. We can talk maybe next week as well about on the topic of Rabiul Awwal in details, inshallah. Inshallah, since it's the month of Rabiul Awwal. Inshallah, we'll do that. Thank you very much. Jazakallah khairan. Shukran jazeelan. My dear viewers, we have come to the end of our today's program. The discussion, the important aspect, if we can summarize, is whether Allah subhanahu wa ta'ala blesses you with the ni'mah, that the bounties that people consider, or as a human being would consider, to have in this world. The ultimate goal is how humble we are, how thankful we are, and how grateful we are to Allah subhanahu wa ta'ala that He's blessed with this kind of ni'mah. But remember one point, these ni'mah are only ni'mah if we have deen. Without deen, these are not ni'mah. Sometime it would be accountable for us on the Day of Judgment. With this, we end our today's program. And inshallah, we hope to see you in our next episode with our new topic, as rightly mentioned by the Sheikh, a topic related to Rabi'ul Awwal. Till we meet again, subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Jazakallah khair. Jazakallah khair.